আজ প্রথম জেলার বাইরে যাচ্ছে হাওড়া বালুরঘাট এক্সপ্রেস। সোনাই ও সোনাইয়ের মা আসছে। সোনাইয়ের প্রথম জেলার বাইরে যাওয়া। আজকে আমরা কলকাতায় যাচ্ছি। এই যে সোনাই আসছে। এই তো এখন উঠবো। এবার বর্দা নিয়ে এসছে। কি খাচ্ছ? ওইদিকে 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 নোংরা আছে মধ্যে। বন্ধ করো, এখন হয়ে গেছে। ওকে কোনো কিচ্ছু দরকার নেই, করবেই না। তাকাও তাকাও তাকাও। উঁচু হবে তো, দাঁড়াও। গাড়িটা উঁচুতে উঠছে না, এক্সাইটমেন্ট দেখো। হ্যাঁ, ওইদিকে দেখবা, নদী দেখতে পাবা, বিশাল বড় নদী। ওই যে দেখো, ওই যে দেখো, ওই যে দেখো।